নমস্কার। প্রচণ্ড গরম, অনেক দিন পরে তাই এলাম। শরীর খুব খারাপ হয়েছিল জানো তো, জ্বর সর্দি কাশি এগুলো হয়েছিল। আর তার সাথে বলো আমার এগুলো হয়েছিল, তোমাদের কাকুলি দি ঠিক ছিল। আজকে তোমাদের কাকুলি দিকে খুব সুন্দর দেখতে লাগছে। আমি বললাম তোকে ভালো করে মুখটা তাকা, বললাম তোকে আজকে খুব সুন্দর লাগছে। আমি দিয়েছি ম্যাচ করে, এই ব্লাউজটা পর, এই কাপড়টা পর। তো দিদি তো দেবে, একটু খারাপ হয় কাপড়টা, দেখেছো বাসন্তী কালারের কাপড়ের সাথে ব্লু, তাই ব্লু ব্লাউজ দিয়েছি। ব্লুটা পর ভালো লাগছে না? কমেন্টে বলো তো কেমন লাগছে, আমি কীরকম কম্বিনেশন করে ওকে পরিয়েছি। তাহলে চলো, আজকে অনেক দিন পর ইটিং শোই করলাম, কেননা ও বলেছিলাম ও কী কারণে আসতে পারেনি। তারপরে অনেকগুলো দিন কেটে গেল, প্রচণ্ড গরম, শরীর খারাপ, তাই জন্য আজকে অনেক দিন পর একটা ইটিং শো নিয়ে এসেছি। দেখছো একদম লাল লাল করে চিকেন করে নিয়েছে। এখানে পেঁয়াজ লেবু লঙ্কা সবটাই নিয়ে নিয়েছি। আর এখানে সাথে নিয়েছি আমের চাটনি। আমের চাটনিটা দেখা যাচ্ছে? ক্যাসো দেখা যাচ্ছে না, এই যে আমের চাটনি। আর এখানে গ্রেভি আলু ঝোল এগুলো সব নিয়ে নিয়েছি, মাখবো আর খাবো। রোজই বলছে বৃষ্টি হবে ঠান্ডা হবে, ঠান্ডা হচ্ছে না। একটা হাওয়া দিচ্ছে কিন্তু প্রচন্ড গরম, ঘেমে পুরো চান হয়ে যাচ্ছে। তাহলে চল খাওয়া শুরু করি। একদম ইটিং শো দিয়ে শুরু হচ্ছে। তারপরেই চ্যালেঞ্জ এসে যাবে। না, আগে আমি ঝোলটা ঢালবো, তারপরে লেবুটা নেবো। তুই তো আগেই লেবু নিয়ে নিচ্ছিস। না, লেবুটা নিয়ে এবার ঝোলটা ঢালবো। আজকে কলা পাতায় নিলাম জানো তো। কিছু না, তুই কর। আমার যেমন গরমে শরীর খারাপ হয়েছিল বললাম, কম্পিউটারটাও জানো তো অসুস্থ হয়েছে এই গরমে, মানে সব দিক মিলিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। বড় আলু নিয়ে নিয়েছি। হলো প্রচণ্ড গরমে তো দুপুরবেলা জানো মেয়ে কী করছে, শুধু বলছে মা দই পেতা দাও। দই পাচ্ছি, টক দই আর বিট নুন বরফ,
জল টল নিয়ে একদম রেডি হয়ে ছোট হাঁড়ি, তারপর ডাল ঘোটা কাটা সব নিয়ে বসে পড়ে লস্যি বানাচ্ছে। মার মেয়ে লস্যি খেয়ে জ্বর নিয়ে চলে এসছে। না না, জ্বর আগেই হয়েছে, অতিরিক্ত রোদে। আসলে এত গরম অনেক কদিন আসতে পারিনি। না, তো ওর বাড়িতে ধান কাটা চলছিল, সেই জন্য আসিস নি। গরম তো আছে, গরম একটা কারণ, আর ওর বাড়িতে কাজ চলছিল, তার মধ্যে আমার শরীর খারাপ, কম্পিউটারটার শরীর খারাপ, সবারই একসাথে শরীর খারাপে লেগেছে। এই খা, তাড়াতাড়ি খা। যাদের ধান আছে তারা জানে ধানের কি কষ্ট। আর এই রোদ্দুরে ধানের যা কষ্ট হয়েছে, উফ। গামলায় করে বস্তার মধ্যে যখন ধানগুলো পোড়া হচ্ছে, গামলাটা নিচে রেখে ছাওয়ায় গিয়ে দাঁড়িয়েছি, গামলাটা এসে আর ধরতে পারছি না। গামলাটা এত গরম হয়ে গেছে, মনে হচ্ছে ফোসকা পড়ে গেল হাতে।
সকাল থেকে কিন্তু একটু অন্যরকম ছিল। খা না, খা, ওটা খা। ভাবছি জানো তো ভিডিওতে আজকেই মানে এই ইনকামেই ছিলাম যে আজকে চিকেন করাটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এত গরম দেখো আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, এত গরম যে পেরে উঠছি না। তোমরা তো অনেকেই বলো রান্নাগুলো একটু শেয়ার করতে, একটু বৃষ্টির অপেক্ষায় আছি, একটু বৃষ্টি হলে একটু ওয়েদারটা একটু ইয়ে হলে আমরা সবাই একটু বৃষ্টির অপেক্ষায় রয়েছি। আমটা টিপে টিপে মুখে দিচ্ছি, এত ভালো লাগছে। চলো আস্তে আস্তে খাই, প্রচণ্ড গরম লাগছে। খাই, চাটনিটা দিয়ে একটু এই ভাতগুলো সব মেখে খাবো মাংসটা খাওয়ার পরে। খেতে খেতে বলি নেক্সট ভিডিও আসছে কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও, আকর্ষণীয় সেকেন্ড চ্যালেঞ্জ। আজকের ইটিং শো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে এই পর্যন্তই থাক, টাটা।